বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুরব্বী একরাম, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে পরিচিত হতে চাই। সেটা হলো যে আমি আমেরিকান ডেয়ারি ফার্মের থেকে সৈয়দ মিজানুর রহমান, আমেরিকার নিউ ইয়র্ক শহর থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমার শুভেচ্ছা আপনারা গ্রহণ করুন। যারা তরুণ উদ্যোক্তা 120 দিনে যারা গরু মোটা তাজা করতে চান, বিশেষ করে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা 120 দিনের প্রোগ্রামে যাব, তাদের জন্য একটা খাবার, ইউরিয়া মোলাসিস স্ট্র, ঠিক আছে না? আমরা সবাই চিনি খড়, যেটা ধানের গাছ। ইউরিয়া মোলাসিস স্ট্র, এই জিনিসটা যদি আমরা খাওয়াই, আলহামদুলিল্লাহ, গরুর কোনো ক্ষতি হবে না, মানুষেরও কোনো ক্ষতি হবে না, ইনশাআল্লাহ। ঠিক আছে না? আমি আপনাদেরকে ছোট্টভাবে কথা বলবো, আপনারা বুঝে নেবেন কেমন। যারা আমরা তরুণ উদ্যোক্তারা 120 দিনের প্রোগ্রামে যেতে চাই, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা 18 থেকে 24 মাসের বাছুর আমরা সিলেক্ট করব। বারহামা, সিন্ধি, হ্যাঁ, এই টাইপের বাছুরগুলো আমরা সিলেক্ট করব। কেমন? এই টাইপের বাছুরগুলো তাড়াতাড়ি বাড়ে এবং এরা অল্পতেই অনেক মোটা তাজা হয়। ঠিক আছে? আমরা যারা এই 120 দিনের প্রোগ্রামে আসব, তাদের দৃষ্টি বিশেষ করে আকর্ষণ করছি। আমরা খড় আছে না, ধানের খড়, ওইটা আমরা কিভাবে খাওয়াবো। ঠিক আছে? আপনারা ভালো মতো শুনবেন। সেটা হলো 10 কেজি যদি আমরা খড় 2.5 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি কেটে নিই, ছোট ছোট করে 2.5 ইঞ্চি বা 3.5 ইঞ্চি করে কেটে নিই, এর ভিতরে আমরা ইউরিয়া 200 গ্রাম দিব। 10 কেজি খড়ের ভিতরে আমরা ইউরিয়া 200 গ্রাম দিব। এর ভিতরে চিটাগুড় আমরা খেয়াল করব যে চিটাগুড়টা একটু ঘন, সেটা কেনার জন্য। কেমন? খুব সম্ভব এখন বাংলাদেশে চিটাগুড় ঘনটা 17 টাকা করে কেজি। আমরা 2 কেজি চিটাগুড় ওর ভিতরে দিব, আর 10 কেজি খড়ের ভিতরে 5 কেজি পানি দিব। ঠিক আছে? আমরা প্রথমে একটা বড় ড্রামের ভিতরে 5 কেজি পানির ভিতরে আমরা 200 গ্রাম ইউরিয়া আর 2 কেজি চিটাগুড় সুন্দর করে মিক্স করব। সুন্দর করে পানির ভিতরে মিক্স করব। তারপরে আমরা আস্তে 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 করে 10 কেজি খড় আমরা মিক্স করব। করার পরে আমরা এটাকে সুন্দরভাবে যখন মনে করব যে মিলিত হয়ে গেছে, তখন আমরা ইচ্ছা করলে তখনও গরুর সামনে দিতে পারবো, অথবা 2-1 ঘন্টা পরেও দিতে পারবো। তবে একটা জিনিস আমরা বিশেষ করে খেয়াল রাখি, সেটা হলো এই খাবারটা মেশানোর পরে 72 ঘন্টা পরে আমরা জানি না খাওয়াই, এর মধ্যে আমরা খাওয়াই ফেলবো। কেমন? এইটা গরুর শরীরেও কোনো অসুবিধা করবে না, মানুষের দেহেও কোনো অসুবিধা করবে না। আমরা যে মোটা তাজা করব, এটা 100% 100% 100% ভালো, কোনো অসুবিধা নাই। কারো কোশ্চেন থাকলে আমার ফোন নাম্বার এখানে দেওয়া থাকবে, ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আচ্ছা, আর একটা খেয়াল করি আমরা, যদি গরুর পেট কখনো ফুলে, যদি কখনো দেখেন যে গরুর পেটটা ফুলে গেছে, তখন আমরা কি করব? তখন আমরা গরুকে ভিনেগার খাওয়াই দেব, অথবা খাওয়ার সোডা। যারা বেকারি আছে বা যারা মুদির দোকানে যারা, বা বাংলাদেশের প্রেক্ষাপটে বলছি, যারা বড় বড় বেকারি পাউরুটি টাউরুটি বানায়, এসব দোকানে পাবেন খাওয়ার সোডা। এইটা আপনারা পানির ভিতরে দিয়ে খাওয়াই দেবেন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আর ইউরিয়াটা কি? আমরা অনেকেই বলে, উরি বাবা, ইউরিয়া খাওয়ালে তো অবস্থা খুবই খারাপ হবে। ইউরিয়াটা কি আসলে? ইউরিয়াটা হলো নাইট্রোজেন।
নাইট্রোজেন এর ভিতরে থাকে 42 অথবা 43 অথবা 45%। আর বাকিটা কি? বাকিটা হলো পানি, ঠিক আছে না? এইটা যখন গরুর পেটের ভিতরে যাবে তখন এটা অ্যামোনিয়া হবে। হ্যাঁ, এটা গরুর জন্য ভালো হবে, গরুর খাদ্য ডাইজেস্টের সুবিধা হবে। অতএব আমরা যারা ভুলের মধ্যে আছি, ভুল করবেন না, ঠিক আছে না? আমরা আপনাদেরকে সহজ উপায়, অতি সহজ উপায়, অল্প খরচে আমরা আপনার গরুর 120 দিনে মোটা তাজার জন্য সর্বদিক থেকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। আর একটা জিনিস আমরা মন দিয়ে শুনি, সেটা হলো যে যখন আমাদের ঘাসের সময় হবে, যখন পর্যাপ্ত পরিমাণ ঘাস থাকবে, আমরা ঘাসটাকে প্রিজার্ভ করব। কীরকমভাবে? যেভাবে আমরা খড়টাকে শুকনা করে রাখি, এইভাবে আমরা ঘাসটাকেও শুকনা করে রাখব এবং এইভাবেই প্রসেসিংয়ের মাধ্যমে গরু অথবা ছাগলকে খাওয়াইতে পারবো, কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।